একটা জাতীয় কিবোর্ড চিনবেন কিভাবে আপনাকে বলি। ফার্স্ট অফ অল, কিবোর্ডটা হতে হবে কম্প্যাক্ট, যাতে সবার ডেস্কেই জায়গা হয়, দেখতেও সুন্দর হওয়া চাই। খুব বেশি বেসিক হলে তো ইউনিকনেসটাই থাকে না, তার ঠিক পরেই আসে RGB। ফুল RGB ব্যাকলিট হওয়া তো মাস্ট, সাথে এখন আবার ভলিউম নবের ট্রেন্ড চলতেছে, তো ওইটাও থাকা চাই। এন্ড আই মিন অফকোর্স সাউন্ডটা হইতে হবে মাখন। এতক্ষণ কথা বলছিলাম এজাজের AK650 এই কিবোর্ডটা নিয়ে। বাংলাদেশের বাজারে নতুন আসছে এই কিবোর্ডটা, আর আমার মতে এটা হতে চলেছে নেক্সট জাতীয় মেকানিক্যাল কিবোর্ড। আর ইউজুয়ালি মেকানিক্যাল কিবোর্ড বায়ার্সদের মধ্যে সবচেয়ে ফেমাস প্রাইস সেগমেন্টটাই হচ্ছে 3000 টাকা, আর তা হওয়ার কারণও আছে। 2000 টাকা রেঞ্জের কিবোর্ডগুলো আসলে খুব একটা জাতের হয় না, আর 4-5 হাজার টাকা বাজেট সবার থাকে না। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে মোটামুটি 3000 টাকা স্পেন্ড করলে একটা মন মতো কিবোর্ড পাওয়া সম্ভব। এজাজের এই কিবোর্ডটার মধ্যে বেশ কিছু প্রিমিয়াম রেঞ্জের ফিচার্স দেখতে পেলাম, যেমন গ্যাসকেট, সাউথ ফেসিং এলইডিজ, 5-পিন হট সোয়াপ পিসিবি ইত্যাদি। কিবোর্ডটাকে আসলে আমি ইউজ করে আসছি বেশ অনেকদিন যাবতই, এবং এজাজ AK650 কিবোর্ডটার সঙ্গে আমার ইউজার এক্সপিরিয়েন্স, তার সঙ্গে কিবোর্ডটার ভালো খারাপ দিকগুলো নিয়ে আমরা আলোচনা করব আজকের ভিডিওতে। বিগ থ্যাঙ্কস টু টেক ডাইভার্সিটি আমাদের হাতে এই কিবোর্ডটা সেন্ড করার জন্য। তাদের কাছে আপনারা এজাজের সমস্ত প্রোডাক্টস পেয়ে যাবেন উইথ অফিসিয়াল ওয়ারেন্টি। তাদের ব্যাপারে বিস্তারিত ইনফরমেশন থাকবে ডেসক্রিপশন বক্সে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আপনাদের সঙ্গে হোস্ট হিসেবে থাকছি আমি কাইফ, আপনারা দেখছেন টেক স্যাভেজ। আচ্ছা, শুরুতেই একটা জিনিস একটু ক্লিয়ার করা দরকার। এই AK650 কিবোর্ডটার কিন্তু বেশ কয়েকটা ভ্যারিয়েন্টস আছে, তার মধ্যে ওয়ায়ার্ড আছে, ট্রাইমোড আছে, অনেকগুলা কালার ভ্যারিয়েন্ট আছে, অনেকগুলা সুইচ ভ্যারিয়েন্ট আছে। সো কনফিউজড হওয়ার কোনো দরকার নাই। আমার কাছে যে ইউনিটটা আছে এটা হচ্ছে AK650 ওয়ায়ার্ড ভার্সনটা। আমার কালার ভ্যারিয়েন্টটার নাম হচ্ছে স্ট্রে নাইট গ্রে। পার্সোনালি আমার কাছে মনে হয় এটাই সবচেয়ে সুন্দর কালার ভ্যারিয়েন্টটা আর কি, যদিও এটা যার যার নিজের পার্সোনাল প্রেফারেন্স। আমার কাছে এটার লুকসটাই সবচেয়ে ক্যাচি টাইপের লাগে, কারণ এখানে একটা ব্ল্যাক ফ্রেমের মাঝে থাকছে গ্রে কালারের দুইটা শেডে কি ক্যাপস। লাইটার কালারটাই বেশি ডমিনেন্ট, মাঝে দিয়ে অল্প কিছু কিজে ব্রাইট ইয়েলো কালারের একটা অ্যাকসেন্ট আছে, which I think adds a lot of character to the keyboard. ফন্ট সিলেকশনটাও ভালো করছে। ইটস আ ক্লিন রাউন্ডেড টাইপ ফন্ট। কি ক্যাপস গুলা খুব সম্ভবত ডাবল শট পিবিটি কি ক্যাপস, খুবই থিক তবে নন শাইন থ্রু। সুইচ হিসাবে থাকছে এখানে এজাজের নিজস্ব মুন ইয়েলো সুইচেস। বাংলাদেশে মোটামুটি অনেকেই এই সুইচটার সঙ্গে অলরেডি পরিচিত। এটা একটা লিনিয়ার টাইপ সুইচ, স্মুথ একটা নন ট্যাকটাইল ফিল দেয়, বেস্ট নোন ফর ইটস ফাস্ট রেসপন্স টাইম। গেমার্সদের পছন্দের তালিকায় এই সুইচ ভেরিয়েন্টটা থাকে লিস্টের একদম টপে, তবে এটা দিয়ে আমি টাইপিং করেও দেখছি, খারাপ লাগে না কিন্তু। এট দ্য সেম টাইম সুইচেস গুলা কিন্তু হট সোয়াপেবল, অর্থাৎ ইজিলি রিমুভ করে রিপ্লেস করতে পারবেন মন মতো যে কোনো সুইচের সঙ্গে। সেই ক্ষেত্রে আবার আপনারা একটা ওয়াইড রেঞ্জ অফ সিলেকশনস পাচ্ছেন, কারণ এতে থাকা পিসিবিটা হচ্ছে একটা 5-পিন হট সোয়াপ পিসিবি, যদিও এখানে সুইচেস গুলা কিন্তু 3-পিন, এটা মাথায় রাখতে হবে। তাছাড়া একটা ইমপ্রেসিভ ব্যাপার হচ্ছে এই কিবোর্ডের এলইডি গুলা কিন্তু সাউথ ফেসিং এলইডি হওয়ায় ইউজার পার্সপেক্টিভ থেকে মাচ বেটার একটা লুক পাওয়া যায় ব্যাকলিটে, ইভেনলি স্প্রেড আউট এন্ড বেশ ব্রাইট লাগে ব্যাকলিটটা। যারা জানেন না, এই কিছুদিন আগেও কিন্তু সাউথ ফেসিং এলইডিজ এন্ড 5-পিন হট সোয়াপ পিসিবি এই টাইপের জিনিসগুলো ছিল একটা রিজার্ভড ফর প্রিমিয়াম কিবোর্ডস টাইপের জিনিস, মানে কম দামি বা বাজেট ওরিয়েন্টেড কিবোর্ডস গুলোর মধ্যে এই ফিচার্স গুলো আমরা কখনোই দেখতাম না। তবে দেখে ভালোই লাগতেছে যে আজকাল মোটামুটি বাজেট এন্ড কিবোর্ডস গুলোর মধ্যেও আমরা এই এককালের প্রিমিয়াম ফিচার্স গুলো খুঁজে পাচ্ছি। আর অমনি একটা প্রিমিয়াম জিনিস হচ্ছে গ্যাসকেট মাউন্টেড হওয়াতে কিবোর্ডের কি স্ট্রোকস এর সাউন্ড অনেকটাই অ্যাম্পলিফাইড হয়ে গেছে, যা শুনেই বোঝা যায়। অলদো এই কারণে কিন্তু একটা স্লাইট ফ্লেক্স এসে পড়ছে কিবোর্ডের বডিতে, যা স্বাভাবিক, কারণ এটা একটা ফুললি প্লাস্টিক বিল্ড কিবোর্ড। যদিও এটা লো কোয়ালিটি প্লাস্টিক না, ইটস স্টাডি, বাট গ্যাসকেট হওয়াতে এটা স্বাভাবিকভাবে একটু ফ্লেক্সিবল হয়ে গেছে। যদিও কনসিডারিং যে এটা একটা 3000 টাকা দামের গ্যাসকেট মাউন্টেড কিবোর্ড, এটা মাথায় রাখলে আসলে আমি কোনো মতে বলবো না যে এটার বিল্ড কোয়ালিটি খারাপ, তবে এই রেঞ্জের কিবোর্ডস গুলোতে আসলে টুকটাক বিল্ড কোয়ালিটি কম্প্রোমাইজ করেই, এটা নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই। গ্যাসকেটের পাশাপাশি এতে এজাজ বলতেছে 5 লেয়ারের অ্যাকুস্টিক ডিজাইন করছে তারা, যার কারণে এই কিবোর্ডের কি স্ট্রোকস এর সাউন্ড গুলা একটু ড্যাম্প হয়ে আসছে, ইউনিফর্ম হয়ে আসছে এন্ড স্যাটিসফাইং একটা সাউন্ড প্রোভাইড করতে পারতেছে। একটা প্রপার সাউন্ড টেস্টে শুনে আসেন। সাউন্ড তো শুনলেনি, প্রাইস অনুযায়ী এই কিবোর্ডটা যথেষ্ট ভালো একটা সাউন্ড এন্ড
টাইপিং এক্সপিরিয়েন্স প্রোভাইড করতে পারতেছে, তবে এক্সপিরিয়েন্সটা আরেকটু বেটার হইতো যদি এর মধ্যে থাকা সুইচেসগুলা ফ্যাক্টরি থেকে প্রপারলি লুবড হইতো, কারণ এই সুইচেসগুলো লুব না হওয়াতে ওই বাটারি স্মুথ এফেক্টটা আসলে আসতেছে না, একটু কেমন যেন একটা রাফ ফিলিং রয়ে গেছে। যদিও এটা আসলে হয়তো ম্যাক্সিমাম মানুষ নোটিস করবে না, আমি নোটিস করছি দেখে বললাম। এটা আমার পক্ষ থেকে একটা ছোটখাটো নিটপিক ধরতে পারেন, তবে হ্যাঁ এটার সুইচেসগুলো যদি হালকা লুবড হইতো মাচ বেটার একটা টাইপিং এক্সপিরিয়েন্স কিন্তু পাওয়া যেত। যদিও একদিক থেকে মনে হইতেছে 3000 টাকার কিবোর্ডে এত কিছু পেয়েও আরো বেশি আশা রেখে ফেলতেছি মনে হয়, তবে আশা রাখতে আর কি যায়। যাই হোক, একটা আশা আমার ঠিকই পূরণ হয়েছে। আমি পার্সোনালি ভলিউম নবের বিশাল বড় ফ্যান, এন্ড আই এম শিওর আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ভলিউম নব জিনিসটা পছন্দ করেন, আর অনেকে তো ভলিউম নব ছাড়া চলতেই পারে না। সো একটা সাইড মাউন্টেড মোটামুটি স্যাটিসফাইং ফিলিং নব দেওয়া হচ্ছে এখানে। এতে আসলে সাউন্ড নাই কোনো, বাট ফিলটা খারাপ না। ফাইনালি কানেকশনের জন্য টপ সাইডেই আছে একটা টাইপ সি পোর্ট। এই পার্টটাতে একটা গ্লসি লুক দেওয়া হয়েছে, দেখতে সুন্দরই লাগে। রিয়ার সাইডটাতে হালকা কিছু গ্লসি ডিজাইনস করছে তারা। 2 স্টেজে হাইট অ্যাডজাস্টেবল ফিটস পেয়ে যাচ্ছেন এখানে। আর এই তো, আমি জানি না আপনারা খেয়াল করছেন কিনা, তবে পুরাটা ভিডিও জুড়েই আমাদের অ্যানালাইসিসে কিন্তু প্রাইস অনুযায়ী কিবোর্ডটা মোটামুটি ফ্ললেস পারফর্ম করে গেছে। যাই ধরছি সবই হচ্ছে কাইন্ড অফ নিট পিক্স টাইপের। তো সব মিলায় এই কিবোর্ডটা অনেকদিন ইউজ করার পর আমার কাছে মনে হয়েছে ভাই এইটা জাতীয় কিবোর্ডের টাইটেলটা ডিজার্ভ করে। আপনাদের কাছে কিবোর্ডটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে পারেন। এটা পারচেজ করতে চাইলে ডেসক্রিপশনে লিংক পেয়ে যাবেন, আমি অন স্ক্রিনও দিয়ে রাখবো। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি আবারও দেখা হবে আগামী কোনো ভিডিওতে। টিল দেন, হ্যাভ এ নাইস ডে, পিস।